আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে ওয়েলকাম করছি টিএস টয় টিভিতে। আজকের যে ভিডিওটি দেখো, ওয়াও, প্রথম আমরা শুরু করি এই ওয়েদারটি নিয়ে অ্যান্ড এই সুন্দর গাছগাছালি দিয়ে। সো আজকের যে আমরা ভিডিওটি করব, আমরা আজকে লটস অফ টয়স খুঁজে আমি আমার এই বাস্কেটটির মধ্যে রাখবো। ইয়েস, দেখো খুবই চমৎকার এই বাস্কেটটি দেখতে, রেড কালার বাস্কেট। ওয়াও, সো আমরা শুরু করি আমাদের ভিডিওটি। ও গাইস, দেখো বাস্কেটের পাশে কিন্তু একটি খুবই চমৎকার একটি কটন ক্যান্ডির, দেখো একটি উইকেল ছিল রেড কালারের মধ্যে 4 চাকার। ওয়াও, খুবই জোস, দেখো টায়ারগুলো। ওয়াও, কটন ক্যান্ডি রেড কালারটি আমরা কালেক্ট করে নেই। ফার্স্ট উইকেল দিয়ে আমরা শুরু করে ফেললাম ভিডিওটি। সো চলো আর কিছু খুঁজি। ও গাইস, দেখো বস্তার উপরে কিন্তু আরেকটি উইকেল পেয়েছি, খুবই চমৎকার। দেখো একটি ফানি শেপের একটি ইয়েলো অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে একটি উইকেট। ও সো চলো এটা কালেক্ট করে নিই। সো চলো আরও কিছু খুঁজি এদিক দিয়ে। ও গাইস, দেখো ওয়াও, ওয়ালের পাশে কিন্তু একটি সিএনজি অটো রিক্সা, খুবই চমৎকার। দেখো ওয়াও, ও গাইস পড়ে গেল গাইস, নো প্রবলেম, কিছুই হয় নাই। সো খুবই চমৎকার এই ভেহিকেলটি, সিএনজি ইন্ডিয়ান অটো রিক্সাটি আমরা কালেক্ট করে নিই। ইয়েস, চলো আমরা এদিকটা কিছুটা দেখি। দেখো খুবই সুন্দর অসাধারণ এই ফ্লাওয়ার টপের নিচেই কিন্তু আমি একটা ভেহিকেল দেখতে পেরেছি, একটি স্কুটার। ওয়াও, 3 চাকার একটি পিঙ্ক অ্যান্ড পার্পল কালারের মধ্যে খুবই চমৎকার এই স্কুটারটি আমরা নিয়ে নিলাম। ইয়েস, দেখো ইয়েস আমরা কালেক্ট করে নিয়েছি। সো দেখি আরও কিছু পাওয়া যায় কি না। চলো তো এদিকটা দেখি গাইজ। আমি কিন্তু এখানে কিছু একটা দেখতে পাচ্ছি। ও ডার্ট বাইক গাইস, খুবই চমৎকার। ডার্ট বাইকের পিছিয়ে কিন্তু আরেকটি উইকেল পেয়েছি গাইজ, দেখো। ওয়াও, সো এটাকে ইন্ট্রোডিউস করে নেই। খুবই চমৎকার এই ডার্ট বাইকটি, দেখো। ওয়াও, 2 চাকার ডার্ট বাইক। ওয়াও, খুবই অসাধারণ। এটা আমরা কালেক্ট করে নিই। সো আমরা ওইটা যে দেখেছি, চলো তো দেখি কি এটা। ওয়াও গাইস, খুবই চমৎকার একটি বাস বলতে পারো। ওয়াও, ফানি শেপের একটি বাস, দেখো। ও ইয়ে, খুবই চমৎকার 6 চাকার এই বাসটি, ব্লু কালারের মধ্যে অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে হুইলসগুলো, খুবই চমৎকার। সো এটাও কালেক্ট করে নিই। ইয়েস, সো এদিকটা দেখি। ইয়েস গাইস, ফ্লাওয়ার টপের পিছেই আমরা একটি ফাস্ট ফুড কার পেয়ে গিয়েছি। ও খুবই চমৎকার এই অ্যাট্রাকটিভ উইকেলটি। ইয়েস, ফাস্ট ফুড কার গাইস, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে অনেকগুলো কালার আছে, পিঙ্ক, ব্লু, হোয়াইট, আকাশি কালারও আছে। খুবই চমৎকার ফাস্ট ফুড কারটি, এটাও কালেক্ট করে নিলাম। দেখো আমার বাস্কেট কিন্তু হাফ ফুল হয়ে গিয়েছে গাইস। আমি কিন্তু একটি পেয়ারা গাছের মধ্যে একটি উইকেল পেয়েছি। ও সিএনজি, ওয়াও, মিনি সাইজের একটি সিএনজি অটো রিক্সা, ইয়েলো অ্যান্ড ব্ল্যাকের মধ্যে এই ট্রিসাইকেল উইকেলটি খুবই চমৎকার। ওয়াও, দেখো। ইয়েস, 3 চাকার সিএনজি অটো রিক্সাটি আমরা কালেক্ট করে নিলাম। সো দেখি এখানে আর কিছু আছে কি না। আমরা একটু ভিতর দিকে যাই। আমরা কোথায় যাব? এই মিটারে এখানে দেখি, মিটারে এখানে কিছু আছে কি না। ওয়াও গাইস, টিনের নিচে কিছু একটা দেখেছি। ইয়েস, ডাবল ডিকার ডোরেমন বাস, 6 চাকার ডোরেমন বাসটি দেখতে খুবই চমৎকার। ওয়াও, অসাধারণ 6 চাকার এই ডোরেমন বাসটি আমরা কালেক্ট করে নিলাম। ইয়েস, এই উইকেলটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ অ্যান্ড আমার খুবই পছন্দের এই ডোরেমন বাসটি। তোমরা তো ডোরেমন দেখে থাকো। সো চলো আরও কিছু কালেক্ট করতেই দেখি পাই কি না গাইস। এদিকটা দেখি। ইয়েস গাইস, আরেকটি ফ্লাওয়ার টপের পিছে দেখো, ফ্লাওয়ার টপটি খুবই চমৎকার। এটার পিছু আমরা কিছু পেয়েছি, সেটি হলো ডাবল ডিগার বাস। ইয়েস, আরেকটি ডাবল ডিগার বাস পেয়েছি পার্পল কালারের মধ্যে, 4 চাকার, খুবই অসাধারণ টায়ারগুলো, দেখো। ওয়াও, আরেকটু ক্লোজ দেখি, খুবই চমৎকার এই ডাবল ডিগার বাসটিও পেয়ে গিয়েছি। সো এটাও কালেক্ট করে নেই। ইয়েস, সো চলো আরও কিছু খুঁজি, দেখি এদিকটা, এই দিকটা কিছু দেখা যায় কিনা দেখি তো। ইয়েস গাইস, দেখো এই বসার নিচের সাইডটির মধ্যে কিন্তু একটি উইকেল পেয়েছি, বুলেট ট্রেন। ও খুবই চমৎকার বুলেট ট্রেনটি দেখতে। ওয়াও, ব্লু অ্যান্ড রেডের মধ্যে এই ব্লু কালার
অ্যান্ড রেড কালারের মধ্যে দেখতে বুলেট ট্রেনটি খুবই চমৎকার। সো এটা আমরা কালেক্ট করে নিলাম গাইস, খুবই জোস একটি কালারের এই বুলেট ট্রেনটি, ট্রান্সপোর্টিং সার্ভিসটি। গাইস দেখো তো, জানালার পাশে কিন্তু কিছু একটা দেখেছি, দেখি কি এটা। ওয়াও, সিটি সার্ভিসের একটি গার্বেজ ট্রাক। ওয়াও, 6 চাকার খুবই চমৎকার গার্বেজ ট্রাকটি দেখতে। ইয়েস, দেখো খুবই অ্যাট্রাকটিভ। ইয়েস, সো এটা আমরা কালেক্ট করে নিই গার্বেজ ট্রাকটি। সো চলো আরও কিছু দেখি, আরও কিছু পাই কিনা এই পার্কিং এরিয়ার এখানে। চলো তো এদিকটা দেখি। সো আমরা ভিতরে যাচ্ছি এই পার্কিং এরিয়াটির মধ্যে। গাইস ইয়েস, এই ওয়ালের পিছনে কিন্তু ওয়াও, ড্যাডি ভেহিকেল, রেস্কিউ ভেহিকেল, পুলিশ। ইয়েস, ফানি শেপের একটি, দেখো ওয়াও, ফানি শেপের একটি পুলিশ ড্যাডি রেস্কিউ ভেহিকেলটিও কিন্তু পেয়ে গেছি গাইস। ওয়াও, এটাও কালেক্ট করে নেই গাইস। আমি ওইখানে একটা মোটা একটা টায়ার দেখতে পাচ্ছি। সো আমরা আগে আমাদের বাস্কেটটি নিয়ে নিই। সো এই দিকটাতে কিছু দেয় যাই। সো এটার ভিতরে কিছু আছে কিনা দেখি। ও গাইস ইয়েস, যা সন্দেহ করেছি সেটাই পেয়েছি। ইয়েস, সুপার পুলিশ একটি উইকেল পেয়েছি গাইস, 4 চাকার খুবই চমৎকার দেখতে উইকেলটি। ওয়াও, খুবই জোস। সো এটাও নিয়ে নিই। দেখো আমার বাস্কেট কিন্তু ফুল হয়ে গিয়েছে গাইস। ওয়াও, সো দেখি আরও কিছু আছে কি না। চলো আর কিছু দেখি, আশেপাশে কিছু দেখা যায় কিনা। আমার মনে হচ্ছে না গাইস আর কিছু আছে। তারপর আমি ফ্লোয়ার টপের পিছনে দেখি কিছু আছে কি না এখানে। চলো তো, না গাইজ আমার মনে হচ্ছে না আর এখানে কিছু আছে। সো গাইজ থ্যাংকস ফর ওয়াচিং। আমি কিন্তু আমার এই টয় উইকেলসগুলো কালেক্ট করে নিলাম। সো হোপসো ভিডিওটি অনেক এনজয় করেছো গাইজ, আমিও কিন্তু খুবই এনজয় করেছি। সো যারা সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবা, কমেন্ট দিবা, শেয়ার করবো ফ্রেন্ডসদের সাথে। তো টিল দেন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।